হাই বন্ধুরা, আমি জেএস ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরেকটি মজার ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। এই যে বোর্ডটা দেখছো, এটা এক্সটেনশন বোর্ড স্কিল কোম্পানির। এটা প্রায় আপ টু আয়রন যে আছে না, আয়রন ইস্ত্রি যেটাকে বলে, আয়রন করার জন্য এই বোর্ডটা স্পেশালি তৈরি হয়েছে। তো দেখা যাচ্ছে এই বোর্ডটার সুইচটা পুরো পুড়ে গলে গেছে। তো এটা গলে যাওয়ার একটাই কারণ, যেহেতু সুইচটা লুজ কন্টাক্ট হচ্ছিল কোনো ইন্টারনাল, তো তার জন্য এই গলে গেছে। তো এটা এখন কোনো লাইন আসছে না, চলছে না। তো কি করব, আমরা এটাকে রিপেয়ার করব। তো রিপেয়ার করতে গেলে প্রথমে আমাদের বোর্ডটাকে খুলতে হবে। তো আমরা প্রথমে বোর্ডটাকে খুলে নিচ্ছি। এখানে এটা রিমুভ করে দিলাম, এই নাটটা খুলতে হবে। খুলে গেল, তারটাকে রিমুভ করে দেবো আস্তে আস্তে করে। দেখাই যাচ্ছে অনেক পরিমাণ পুড়ে গলে একবারে তারের সাথে লেটে গেছে সুইচটা। এখানে দুটো স্ক্রু আছে, এটা রিমুভ করলেই সামনের ওই প্যানেলটা ওপেন হয়ে যাবে। যে দেখা যাচ্ছে কালো লাল তারটা একবারে পুড়ে ছাই হয়ে গেছে। কি করবো, লাল তারটাকে কেটে দিতে হবে। এর ফলে কভারটাকে পুরো তারটাকেই কেটে বাদ দিয়ে দেবো।
একটা ছোলা হয়ে গেছে। রেডটা হচ্ছে পজিটিভ। সবুজটা সবুজের জায়গায় লাগিয়ে দিচ্ছি আমরা, এটাকে আর্থিং বলে। এটা বিভিন্ন আয়রনের ক্ষেত্রে খুবই প্রয়োজনীয়। ব্ল্যাকটা ব্ল্যাকের জায়গায়। রেডটা তো সুইচে লাগানোর দরকার, বাট সুইচ কানেকশানটা খারাপ হয়ে গেছে, সুইচটা খারাপ হয়ে গেছে, তাই রেডটাকে কি করব আমরা ডাইরেক্ট করে দেবো। সেক্ষেত্রে সুইচিংয়ের কাজটা আর করবে না। ডাইরেক্ট করে দেওয়া ছাড়া কোনো উপায় নেই, কারণ এই সুইচ মার্কেটে অ্যাভেলেবেল না। করে দিলাম, এখান থেকে কানেকশনটা কেটে দিতে হবে। এবার আমরা এটাকে বোর্ডটাকে লাগিয়ে একবার টেস্টিং করে নেব যে সঠিক হলো কিনা। দেখে নেওয়া যাক এবার টেস্টিং করে দেখে নেওয়া যাক এবার লাইট জ্বলছে কিনা। যে দেখুন আপনারা, লাইট জ্বলছে, লাইন চলে এসছে, বোর্ডটা ওকে হয়ে গেছে রিপেয়ারিং। থ্যাংক ইউ ফর ভিজিটিং। তো আরও ভিডিও আমাদের দেখতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, জেএস ইলেকট্রনিক্স। লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, যাতে আরও মজার ভিডিও টেকনিক্যাল ভিডিও যেন আমরা রিপেয়ার করতে পারি।